লোকটা ছেলে মেয়েকে নিয়ে দোকানে আসে আর ছেলেটি বলে বাবা আমাকে এই হেলিকপ্টারটা কিনে দাও, আমাকে এই বন্দুকটাও কিনে দাও। লোকটি বলে আর কিছু নিবি? তখন ছেলেটি বলে আমাকে এই ট্রেনটাও কিনে দাও। আবার জিজ্ঞাসা করে আর কিছু নিবি? তখনই মেয়েটি বলে বাবা আমাকে এই পুতুলটা কিনে দাও। তখনই লোকটি বলে আমার কাছে অত টাকা নেই, তুই মেয়ে হয়ে খেলা নিয়ে কি করবি? তখনই মেয়েটি বলে ঠিক আছে বাবা। লোকটি বলে কত হয়েছে দাদা? দোকানদার বলে 500 টাকা। তখনই টাকা দিতে গিয়ে দেখে মেয়েটি নেই আর মেয়েটিকে খুঁজতে থাকে। তখনই মেয়েটি দৌড়ে চলে আসে আর বাবা মেয়েটিকে বকাঝকা করতে লাগে। তখনই মেয়েটি পেছন থেকে একটা ঘড়ি বের করে তার বাবাকে দেয় আর তার বাবা বলে তুই এত টাকা কোথায় পেলি? আর মেয়েটি বলে আমি টিফিনে টাকা জড়ো করে তোমার জন্য এই ঘড়িটা কিনেছি। আর এসব কিছু দেখে বাবা ভুল বুঝতে পেরে মেয়েটিকে জড়িয়ে ধরে।